হে গাইস, সো আমরা এখন যাচ্ছি আদিনা, আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও। তো তোমরা সাপোর্ট করো প্লিজ, কারণ তোমাদের সাপোর্টে উঁচু লেভেলে উঠবো। তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাব যতদূর পারি, যতটা সম্ভব আমার দ্বারা তোমাদেরকে দেখানো ভালো ভালো প্লেস, আদার্স আরও অনেক কিছু। তো আমরা আছি তিনজন, আমি আর আমার এই দুই ফ্রেন্ড। এখন তারা মাইক সেট আপ করতে ব্যস্ত আছে, যে দেখতে পাচ্ছ। তো বাপি রয় ফেসবুকে, তো ইয়ে করে দিবা, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবা। আমাকে পাঠাবে আমার গাইস, এরা আমাকে পাঠাবে আমার তো গাইস ওরা লজ্জা পাচ্ছে একটু, কি বলবো। প্রথম এরকম হয়, এখন নিয়ে থাকতো বা গাইস, তো লজ্জা তো দূরে থাক গাইস, মানে বুঝতে আছো, বুঝে নিও একটু। তো আর কি বলবো, আর তো বাকিটা এখন যাব। তো গাইস দেখো তোমরা সামনে, তোমাদের সঙ্গে সামনে কথা হবে আরো। তো আমার আমি জানি আমার ভুল হচ্ছে, প্রচুর ভুল হচ্ছে হয়তো বলাতে, আমার কথাতে। তো সবাই বলে নাকি ভুল হয়, তো লাত খেতে খেতে উপরে উঠবো তোমাদের আশীর্বাদ আর তোমাদের সাপোর্টে। চলো সামনে দেখা যাক কি হচ্ছে। সো গাইস আমরা এখন রওনা হচ্ছে, আমাদের মাইক সেট আপ হয়ে গেছে। তো এখন আমরা আদিনা উদ্দেশ্যে রওনা হবো। তো তোমরা সামনে দেখো, সিনেমেটিক শট দেখো, কারণ কথা বলা যাবে না বাইকে অবশ্য, হাওয়া প্রচুর হাওয়া হয়, হাওয়ায় কথাগুলো বোঝা যায় না। তো এখন তোমাদের সঙ্গে একটু কথা বলে নিলাম, কারণ এখন মাইক সেট আপ করুন, দেখা দিলাম তোমাদের সবাইকে। তো সাপোর্ট করো প্লিজ, আর ভিউজটা কেমন আসছে জানাবে কমেন্ট করে, আর কেমন লাগছে না লাগছে। তো আমার যদি মানে ভুল তো প্রচুর হবে আমার, তো জাস্ট আমাকে আমি যদি কমেন্ট করে তোমরা বলে দাও যে কী কী ভুল হচ্ছে, তাহলে সেগুলোকে আমি শুধরানোর একটা সুযোগ পাবো আগামী ভিডিওগুলোতে, তাহলে আমি সেগুলো দিয়ে নেবো নিজে। তো চলো বেশি বিচার বলবো না।
তো এখন আমরা চলেছি হাইওয়েতে একদম। তো এখন চলো তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখো তোমরা সামনে আরো এটা কোথাকার হয়? মালদা? হ্যাঁ, এদিকে মালদা যাচ্ছে। তো ওল্ড মালদা আমি একবার ওল্ড মালদা ভালো এটা কোনো নিউ মালদা যেটা হচ্ছে এটা দেখিনি। ফাইনালি চলে এসেছে আদিনা, এটা মসজিদ বলছে, আদিনা মসজিদ। তো দেখতেই পাচ্ছ, এই যে পিছন দিকটা একটু দেখাই তোমাদের, জল দিচ্ছে ঘাসে, তো ভালো লাগছে দেখতে। তো জায়গাটা চলো ভিতরে দেখা যায় কি হচ্ছে, সঙ্গে থাকো, দেখতে পাবো। সো দেখতে পাচ্ছ, সুন্দর, ভালো লাগছে। তো চলো ভেতরে দেখা যাক। এই দেখো, তো ভিউজটা জাস্ট অসাম লাগছে। এই যে দুই বন্ধু এদিক দিয়ে, এই যে বৃষ্টি পড়ছে, তো এটা ভিডিও করার জন্য আমাকে এদিক দিয়ে আসতে বললো, জল হচ্ছে, আর এরা দুজন ওদিক দিয়ে যাচ্ছে, মানে কি বলবো, খুব সিয়ানা এরা। চলো, সিয়ানা হোক আর যাই হোক, খারাপ হোক আর ভালো, বন্ধু তো আমারই। তো ফুল ও পাতা তোলা নিষেধ, ওই ফুল ও পাতায় হাত দিবি না। তো চলো এবার ভিতরে যাওয়া যাক।
বাট জুতা পরে ঢোকা যাবে? বাট আমরাও জানি না। সো চলো ভেতরটা দেখা যাক। তোমাদের গেটটা দেখাই দিই একটু ভালো করে। দেখতে পাচ্ছ? চলো এবার ভেতরে দেখি। ওরা আমাকে ছাড়া অলরেডি চলে গেছে। ওই বাপি উপরে যাইছো, উপরে উপরে ওদিকে উপরে উঠে যাচ্ছে। আগে দেখি না, আগে দেখি তারপরে দেখি। লোকটাকে কি ভাবছিস? আমি মনে চলে গেছি, আমি মমিটো বিভাগ। সো কেমন লাগছে তোমাদের কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আদিনা পার্ক, এটা আদিনা পার্ক না, আদিনা মসজিদ, ইকো পার্ক। ইকো পার্কের উল্টা পাশে দেখ। So, চলো সকাল সকাল বলে জোড়া শালিক দেখলে ভালো হয়, বাট এখন দুপুর হয়েছে। আমরা দুপুরবেলা এখানে এই যে এখানে এক জোড়া, ওখানে এক জোড়া, দুই জোড়া। এই যে এক জোড়া, এই যে এক জোড়া, দুই জোড়া। ওরাও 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 প্রেম করছে এখানে আছে। বাট আমাদের কি লন্ডা? শক্ত লন্ডা, শক্ত লন্ডা, সিঙ্গেল লন্ডা। এই সিঙ্গেল লন্ডা, এই শক্ত লন্ডা। তো শক্ত লন্ডা মানে আর সিঙ্গেল লন্ডা মানে কিছু বলা যাবে কি? বাট হ্যাঁ, তো সত্যি বন্ধুরা সকালে খাইছি তো খিদা লাগছে এখন প্রচুর। তো কি করবো, টাকা পয়সা বেশি নাই, যার কারণে এই যে বাজেটটা আমাদের এর মধ্যে এই যে একটা জলের বোতল। কত? গরিবের ছেলে তো সে জানি, বিসলারি কত ওটা? 20 টাকা। আর এগুলা চিপসটা 40। এখানে দুটো 40, 20 করে 40, আর ওখানে 20, 60 টাকা। আমাদের বাজেট এখন 60 টাকা। আদার্স পরে যদি মানি ব্যাগে টাকা চলে আসে উড়ায়, তো আরো কিছু খাবো। যদি আমাকে ছাড়ে খাচ্ছে, আমাকে ছাড়ে খাচ্ছে। ভিতরটা দেখা দিচ্ছে একটুখানি দেখে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আমরা বেরোবো, এখন বাজে 3টা 11। তো জাস্ট এখন যদি না বেরো তো বাড়িতে পৌঁছাতে আমাদের রাত হয়ে যাবে। আর ঠান্ডার সময় বুঝতে পারছো যে বাইক চালানো কতটা কষ্টের ঠান্ডার সময়। তো সব দেখতে পাচ্ছ। তো ওই যে তো পাশে থেকো, লাইক করো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো। তো চলো, তো গাইস আমরা এখন এখান থেকে বেরোবো। তো ভেতরে যাওয়ার সময় শুনলাম একজনের কাছ থেকে যে এই মন্দির, এটা মসজিদ হয় অ্যাকচুয়ালি। তো আগে হিন্দুদের ছিল, বাট পরে মুসলিমদের আয়ত্তে চলে আসছে। তো এটা এটা এই মসজিদটা 700 বছর পুরনো। যেটা ভেতর থেকে আমি শুনলাম যে এই মন্দিরটা নাকি 700 বছর পুরনো। তো ভালো লাগলো, ভেতরটা খুবই ভালো। তো তোমরা যদি আসতে চাও তো আসতে পারো, ম্যাপে দেওয়া আছে, ম্যাপের লোকেশন সব দেওয়া আছে। তো এখন আমরা এখান থেকে বেরোবো। তো চলো বাকিটা বাইরে দেখি আগে কি হচ্ছে, সামনে কি হচ্ছে। কারণ এখন না বেরোলে আমরা বাড়ি পৌঁছতে পারবো না। 3টা 24 বাজে, মানে বাড়ি পৌঁছাবো তো রাত হবে প্রচুর। আর ঠান্ডার সময় বাইক চালানো রাতে খুব কষ্টকর। সো চলো। তো গাইস এখন আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেছি অলরেডি। তো এটা হচ্ছে গাজল
গাজলের হচ্ছে টোল ট্যাক্স, গাজল থেকে কালিয়াঞ্জাতে ওটা টোল ট্যাক্স, আর হচ্ছে মালদা আসতে ওটা টোল ট্যাক্স এরকম।